শুভঙ্কর, কি যে কৃতজ্ঞ আমি তোমার কাছে! অভ্যাসের বদ্ধ চিলেকুত্রি থেকে এই কিনারাহীন জল সমারোহের কিনারায় তোমারই হ্যাচকা টানে। মনে হচ্ছে বতিচেল্লি ঝিনুক থেকে জন্মালাম আর একবার। কলকাতা এক আচ্ছা শহর বটে, আলখাল্লা সাত সেলাইয়ে জোড়া, পাহাড় নেই, শালমহুয়াও নেই, নদীও যেন ছুটতে গিয়ে খোঁড়া, ফ্লাইওভারের এপার থেকে ওপার কোথাও খুঁজে পায় না কো সেই গলি, যেই তাকাবো অমনি মনে হবে বরু চণ্ডীদাসের পদাবলী। যমুনা নেই, কদম গাছও নেই, অথচ সেই ঘর পালানো মন, প্রাচীনতম বাঁশির ডাক শুনে খুঁজছে অন্ধকারের কুঞ্জবন। আগে না ভুলিনি, মনে আছে শুক্রবার 2রা ফেব্রুয়ারি আপনার জন্মদিন, দাবি পড়তে হবে লাল পার শাড়ি, তার মানে গানের ক্লাসে ফাঁকি দিতে হবে ওই দিন এবং রচনা করতে হবে বেরোবার সঙ্গত রিজন। ভালোবাসা সেও যেন এক পরীক্ষার বিশ্ববিদ্যালয়, প্রত্যহের প্রশ্নের উত্তরে কল্পনারই অবাহিত জয়। ভালোবাসা এবং কল্পনা যমজের মতোই আপন, যা ঘটেছে তাকে জপ নয়, যা ঘটেনি তাতেই যাপন। ভালোবাসা কল্পনার চোখে দেখে বলে দেখে বড় বেশি, রুগ্ন দৃশ্য তাকেও পড়ায় বৃহৎ সত্তার মাংসপেশি। তুমিও আমাকে তাই দেখো, কল্পনার দেখার যা রীতি, মধ্যবিত্ত গৃহস্থ কন্যাকে উর্বশী, ইন্দ্রাণী, আফ্রোদিতি। শুভঙ্কর, তুমি ছিলে বুদ্ধিমান ও যুক্তিপ্রবণ, তোমার চিঠির এই ছন্ন ছাড়া প্রগল্ভতা দেখে ভয় হয়, অনিশ্চয়তার জলে ডুবে থাকা দূর দ্বীপে ভেসে যেতে পারো, এমন জাহাজে তুমি চেপে আছো যার কম্পাসের কাঁটা আছে, দিক চিহ্ন নেই। স্বীকার্য যে কলকাতায় ঘিনঘিনে ভিড়, স্বীকার্য যে কলকাতার স্থপতিরা কখনো করবে না তোমার আমার রোজ দরকারের যমুনা বা কদম্বের বন, স্বীকার্য কলকাতায় নির্মাণের চেয়ে ধ্বংসই বেশি, কলকাতা নষ্টের বীজ মেনে নেওয়া গেল। তাহলে এমন প্রেত লোকে প্রশ্ন করো শুভঙ্কর, কে তোমাকে শেখালো বা শিখলে কোনখানে কলকাতা ডিঙ্গনো প্রেম, কি করে বুনলে শামিয়ানা কলকাতার আকাশের চেয়ে বড় বাসর ঘরে, কে জানালো প্রেম এক বড় যার জন্য 7 লক্ষ চুম্বন হারিয়ে বাঁচা যায়। শুভঙ্কর, চিঠি দাও, কথা বলো, আরো গান গাও, আরো কাছে থাকো, আমার প্রহরগুলো আমাকে ঘিরেছে উড়না জালে, নাম ধরে ডাকো শুভঙ্কর, নাম ধরে ডাকো। শুভলক্ষ্মী রেকর্ড প্লেয়ারে পড়ার টেবিলে আমি চিঠি লিখছি, এখন বিকেল, প্রামের চাকার নিচে শহরের আত্মার চিৎকার, সমাজ ভাসানো প্রেম, পরিপূর্ণ আত্মনিবেদন গানে কি সহজ। শুভলক্ষ্মী শুনতে শুনতে খরার অঞ্চলে বৃষ্টি নামে, ধুয়ে যায় রক্ত দাগ, কাটা ছেঁড়া, দুঃখের আঁচড়। তুমি আমি কেউ গান নই, গান শুনি, গানে ডুবি, গান হতে পারি না কখনো, আমাদের দেখা হওয়া মেশা সাকু গড়া, যখন এই গানের মতোই খুলে যায় ফোয়ারার মুখ ভিজি, সুরে ধুয়ে যায় ব্যান্ডেজের তুলো, তখনই উল্কার বৃষ্টি, ঝাউবনে হাওয়ার চিৎকার।
আজ সব খেদ শোক দাহ দুঃখ মিটিয়ে তোমার দুই হাতে আত্মসমর্পণ। এভাবে প্রস্তুত আমি, এই নাও সর্বস্ব আমার। কি প্রতিমা গড়তে চাও গড়ো। তোমার থেকে ফিরে আর মেলাতে পারি না ঘর সংসার, সেকেলে গ্রামোফোনে পিন আটকানো রেকর্ড। ঘুরছি ফিরছি হাসছি হাঁটছি বেতালা ঘ্যাস ঘ্যাস। তোমার ঝাঁকড়া চুলের আকাশ থেকে সরে এলেই গ্রিলে আটা খুপরি, গুটাতে গিয়ে লম্বা ডানার পালকগুলো ছিঁড়ে তছনছ। যতক্ষণ তোমার কাছে ততক্ষণই পালতোলা সপ্তডিঙার বহর, ফিরে এলেই কাগজের নৌকা, ফিরে এলেই 292-এর বৈকুণ্ঠ বাগচি লেনের ভাড়াটে বাড়ির মেজো মেয়ে। তুমি সত্যিই ডোবাবে আমাকে একদিন, লাল ঠোঁট নিয়ে বাড়ি থেকে বেরোলে লাল ঠোঁট নিয়েই বাড়ি ফেরা উচিত, না ফিরলে সেই ফ্যাকাশে ঠোঁটের দিকে শুরু হয়ে যেতে পারে লাল চোখের তল্লাশি। সেটা কি পেরেক মেরে ঢোকাতে হবে আপনার মগজে? শুভঙ্কর প্লিজ, ডাকাতে পনাটা একটু কমাও। নির্বাসন দণ্ডে গেলে তোমার ছেনি হাতুড়ি ভাস্কর্য করবে কার পাথরে? কোনো কারণ নেই, হঠাৎ আকাশ ফাটিয়ে বুকের মধ্যে বৃষ্টি, গোটা বাড়িটা খা খা, মা মাসিমার বাড়ি, বোন নাচের ক্লাসে, পিসিমা মন্দিরে, রেডিওতে গান, ছাতের আকাশে নক্ষত্রের কনফারেন্স, পড়ার টেবিলে ছড়ানো বই খাতা, কোথাও থামাতে পারি না মনে শ্রাবণ। ঘুরতে ফিরতে তোমাকে বলে চলেছি কেবল একটাই কথা, মৃত্যু এসে ফিরে যাবে, এত প্রেম দিও না আমাকে, এত প্রেম দিও না আমাকে।